তোমরা আমায় কেউ চিনতে পেরেছ? তোমরা আমায় কেউ চিনতে পারোনি। আমি কে? আমি সেই দেবী মনসা। আজ কেনই আমি পারবে ধরেছি, তোমরা তো কেউ জানো না। তাই তো একদিন গিয়েছিলাম চম্পকনগরে চাঁদের বাসায় পুজো নেব বলে। সেদিন 400 করে আমায় পুজো না দিয়ে করেছিল অপমান। সে অপমানের জ্বালা সহ্য করতে না পেরে তাই তো আমি চাঁদের সঙ্গে করেছিলাম প্রতিজ্ঞা। বলেছিলাম বলে তোর প্রচারী চাঁদ সুদগুণ তোর হাতে যে করি হোক ছলে বলে কৌশলে আমি পুজো নেবই নেব। যদি নিতে না পারি তবে আমার নাম ব্যথায় মনসা। শতধিক শতধিক। তবে কেমন করে পুজো নেব? ওই তো 400 দাগরাজ কন্যার অনুসন্ধানে বেরিয়েছে। কন্যা না পেয়ে বাড়ি দেশে ফিরে যায়। আমি কি করব? মা বিপুলাকে পাঠিয়ে দেব সরোবরে। দেখি মা বিপুলাকে কন্যা বরণ করে নিয়ে যায় কিনা। যদি একবারে মা বিপুলাকে কন্যা বরণ করে নিয়ে যায় তবেই তো হবে আমার প্রতিশোধ নেওয়ার সুযোগ। বলে তোর প্রচারী চাঁদ সুদগুণ তুমি চলবে ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়। তবু চাই আমার পূজা। বলো শোলা দিদি, আজ তো আমরা পুষ্পবাগানে খেলাধুলা করবো বলে এসেছি। হ্যাঁ, কিন্তু জানো তো বলো আমার মনটা আজকে যেন তোমাদের মুখ থেকে একটি গান শুনতে চাইছি। বাবা এ কি বলছো সখী? দিদি গাও না, তোমার মুখ থেকে গান শুনবে তাই তুমি শোনাই দাও। তাহলে আমার তারে তারে তুমি ধরো দিদি। ঠিক আছে ঠিক আছে, সব সখীরা মিলে আজ আনন্দ করব। হ্যাঁ হ্যাঁ। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রক্ত মেচে সাদা কালা, সাদা সাদা কালা কালা রক্ত মেচে সাদা কালা, হইছি আমি মন পাগলা তোমারই নামে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি আমি বসন্তকালে। সখী বলে সে ভালো, নাচ গান শেষ। বলছি কি সখী, ক্লান্ত হয়ে পড়েছি, চলে না কিছুক্ষণ বিশ্রাম করি। ঠিক আছে তাহলে চলো। ঠিক আছে সখী, এসো। হরে কৃষ্ণ বাবা জয় রাধে রাধে। দেখেছ গো মা, ওই দেখো মা বেকুলা তার সখীদের নিয়ে খেলাধুলা করে বসে বিশ্রাম করছে মা। তবে যাই বাবা, তাদেরকে একটু জিজ্ঞেস করি। হরি বল। মা জননী, বলো মা, তোমরা এখানে বসে বসে কি করছো গো? দেখো মা, এই ফুলবাগানে আমরা নাচ গান করে ক্লান্ত হয়েছি, তাই সবাই সখীরা মিলে আমরা বিশ্রাম করছি বুড়িমা। তাই নাকি? হ্যাঁ। ভালো কথা মা, তবে একটি কথা বলবো। বলো। তোমার নামখানা বলবে? আমার নাম শুনবে বুড়িমা? মা, আমার নাম হচ্ছে বলবো না। এটা আবার কেমন কথা বলো দেখি দাদু ভাই? এ আবার নিজের নাম নিজেই বলবে না? ও মা জননী, কেন বলবে না? বলো বলো দেখি। দেখো মা, তুমি বুঝতে পারোনি, আমার নামটাই হচ্ছে বলবো না। তাই নাকি? হ্যাঁ। আহা, কত সুন্দর কথা। ওরে বাবা মা কত আদর করে নাম রেখেছি, তোমার বলবো না মা। বাবা ঠিক জিবি মা। ঠিক আছে তাহলে আমি আসি। বসো বাবা। দিদিমণি, তুমিও তো এখানে বসে আছো বাবা। হ্যাঁ মা। তোমাকে একটি কথা বলবো। এমন কি কথা বলবে বুড়িমা? তোমার নামখানা বলবে? আমার নাম হচ্ছে জানি না। এটা আবার কেমন কথা বলো দেখি দিদি? এ আবার নিজের নাম নিজেই জানে না। ছি ছি, এটা কেমন কথা বলো দেখি? তুমি আবার নিজের নাম নিজেই জানো না? ছি ছি। বুঝতে পারলে না বুড়িমা? না তো। আমার নামখানি হলো জানি না। তাই নাকি? ভালো কথা মা। তোমার ঠাকুমা তোমার দাদু কত আদর করে নাম রেখেছি। সুন্দর আদর করে নাম রেখেছে। তোমার জানি না গো বাবা। বাবা ঠিক যে হও বাবা। বস মা জননী, তুমি আবার কি কানে কানে শুনছো বাবা? ও বুড়িমা, আমাকে ডাকছো? তোমাকে একটি কথা বলবো মা। কি কথা বলো? তোমার নামখানা বলবে গো বাবা। নাম শুনবে?
বেশ ঠিক আছে, আমার নাম পিউ গো। এটা আবার কেমন কথা বলো দেখি বাবা, এনার নাম আবার পিউ বাবা? হ্যাঁ সত্যি? আমার নাম পিউ। সত্যি সত্যি তোমার নাম পিউ? সত্যি। ভালো কথা মা, তুমি বড় মিষ্টি মিষ্টি কথা বলতে পারো মা। ও বাবা মা, একটি কথা বলবো? কি কথা? তোমার হয়েছে? কি হয়েছে বাবা? আরে বিয়ে? হ্যাঁ। বিয়ে হয়ে গেছে। তাই নাকি? হ্যাঁ। ভালো কথা মা, বসো বাবা। ঠিক আছে, আই লাভ ইউ বুড়িমা। থ্যাংকু থ্যাংকু। অগো মা জননী, আমায় কেন ডাকছো? তুমি তো সবার মাঝখানে বসে আছো বাবা, তোমাকে একটি কথা বলবো। বলো, কি বলতে চাও? তোমার নামখানা বলবে গো মা? আমার নাম বিপুলা। বাবা কত সুন্দর কথা, তাই না বাবা? যেমনি তার নাম তেমনি তার রূপ, দেখে মনে হয় কোনো ঠাকুরে বানিয়েছে বাবা। একই মা, তুমি এভাবে গায়ে হাত দিয়ে কথা বলছো কেন? তোমারে আদর করছি মা, তুমি ও এটা কি আদর বলে? তাহলে আমিও তোমাকে আদর করি। তাই নাকি? ভালো কথা। শোনো বুড়িমা, আমায় কেন ডাকলে বলো তো? মা জননী একটি কথা বলবো। বলো। তোমার বিয়ে শাদী হয়েছে গো? না গো মা, আমার যে এখনো বিয়ে হয়নি। এটা আবার কেমন কথা বলো দেখি? তোর থেকে ছোট যারা, মোর থেকে ছোট তারা, তারা তো হলো কাছুয়াতি ফুয়াতি, তুই হেন যুবতী মাইয়া, তোর সঙ্গে নাই স্বামী গছি। কি বলছো বুড়িমা? না আমার না, এ কথা বলো না। আর আমি তো মাহারি হরে না জানি বিহিরো আমারি দেহতা মাহাগো সংসারি জালি, আমি তো আমি যে কুমারী না জানি বিরতি, আমারই দেহটা মা শস্যারে জালি। তাই না? তাই তো আজ আমি তোমায় শুধাই মাগো, ওই নাই আমি বলি ও মা জননী তোমারে শুধাই। ওই আমি বলি ও মা জননী তোমারে শুধাই। আজ কি বা বরত করিলে আগো স্বামী বড় পাই হইবে। আমি বলি ও মা জননী তোমারে শুধাই। আজ কি বা বরত করিলে আগো স্বামী বড় পাই। মাগো আমি বলি মা তোমার শুধাই, আজ কি বর্ত করিলে মা আমি স্বামী ভোর পাই। ও বাবা, কি বর্ত করলে স্বামী বর পাবে? হ্যাঁ গো মা। ভালো কথা মা, ভালো কথা। ওই দেখো তোমার সখীদের নিয়ে তোমার বাবার সরোবরে গিয়ে করিবে স্নান, স্বামীর সৌভাগ্য পাবে গো, আর পুত্র ধন গো মা। সত্যি বলছো মা? যাও মা, চান করতে যাও। তবে হলে তাই করবো। যাও ওগো বাবা। সখী। বলো সখী। তোমরা সত্যি পেলে বুড়িমা কি বলছে? না তো, কি বললো? ওই যে দেখতে পাচ্ছ আমার পিতার সরোবর, সেই সরোবরে স্নান করলে
আমরা নাকি স্বামী ভোর লাভ করতে পারবো। তবে চলো না আজ আমরা সর্বসুখী মিলে সরোবরে যাব। সরোবরে স্নান করলে স্বামী ভোর পাবো সখী। হ্যাঁ গো সখী। বেশ, তবে বিলম্ব করবো না সখী। ঠিক আছে চলো। সব সখীরা মিলে ছুটে যাবো সখী রে সরোবরে। কি হলো সখী? আমি যে এখানে কুমোগুলো ছেয়ে দেখতে পাচ্ছি ভাই। এ কি বলছো? হ্যাঁ গো সখী। তাহলে কি এই ঘাটে তুমি স্নান করবে না? না। ঠিক আছে সখী, তাহলে পূর্ব ঘাট ছেড়ে সব সখী নামে উত্তর ঘাটে যাব। ঠিক আছে চলো। এসো সখী। এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব। এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব। উত্তর ঘাটে গিয়ে আমরা স্নান করিব। চলো সখী, এসো। চলো। এক সখী, বলো না সখী। আমি যে এখানে কুমোগুলো ছেয়ে দেখতে পাচ্ছি। তুমি এ ঘাটেও দেখেছো সখী কুমঙ্গলের ছায়া? হ্যাঁ গো সখী। বেশ, তবে চলো সখী, এই উত্তর ঘাট ছেড়ে সখী চলো। এই ঘাটে বলে সখী স্নান করবে না, তাই বলছি পশ্চিম ঘাটে যাব। এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। এবার পশ্চিম ঘাটে গিয়ে আমরা স্নান করিব। চলো সখী, চলো। একই সখী, বলো না সখী। আমি যে এখানে বিধবা ব্রাহ্মণী দেখতে পাচ্ছি। সখী, হ্যাঁ সখী। সখী তুমি দেখতে পেয়েছো? আমিও দেখতে পেয়েছি। তুমি দেখেছো? হ্যাঁ। কিন্তু আমি দেখতে পাইনি সখী। ঠিক আছে, তাহলে এই ঘাটেও আজ আমরা স্নান করবো না। তাহলে কোন ঘাটে চান করবে? ওই যে দক্ষিণ ঘাটে যাব। ঠিক আছে। এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব। এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব। আর দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব। চলো সখী, চলো। একই করলেন হত ছাড়ি কলঙ্কিনী, তোমার চরণের পানি মা পড়লো আমার গায়ে। তোমার স্বামীকে বিবারাতে বাসর ঘরে কাল সর্পে যেন খায় বাবা।
যাব না, আমি তোর অভিশাপ করবে না মাগো, আমার অভিশাপ তুলে দাও মা, এই অভিশাপ আমায় দেবে না মাগো, এই অভিশাপ ফিরে নেওয়া যাবে না। আর কি পাপ করেছি আমি, শোনো বিধবা ঠাকুর রানী, কি পাপ করেছি আমি, শোনো বিধবা ঠাকুর রানী, পাপ করেছি আমি, আমি রক্ষা করবো বিধবা ঠাকুরানী, আমার অভিশাপ ফিরে রাখো মা। যে অভিশাপ করেছি বাবা, এই অভিশাপ ফিরে নেওয়া যাবে না, এই অভিশাপ মাগো আজ অজ্ঞানে মা পড়েছে পানি, কে দিয়ে মোছাবো পানি, অজ্ঞানে মা পড়েছে পানি, কে দিয়ে মোছাবো পানি, মাগো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। মাগো কি পাপ করেছি আমি, আমায় রক্ষা করবো বিধবা ঠাকুরানী, আমার অজান্তে পড়েছি পানি, আমি তোমার চরণে পারে আমার কেশ দিয়ে মুছে দেব, তবু তুমি একবার আমায় এই অভিশাপ থেকে মুক্তি করো মাগো। তুমি যত তোমার কে দিয়ে জল মুছে দাও বাবা, তবু আমি রক্ষা করতে পারবো না। কি বলছো মাগো, না তুমি আমার অভিশাপ তুলে নেবে না মাগো, তাহলে শোনো আজ কিচ্ছু দোষ নাহি মোর, সাপ না লাগিবে তোর, কিচ্ছু দোষ নাহি মোর, সাপ না লাগিবে তোর, মাগো আমি মাগো শাহের ঝিয়ারি, তুই মরবি মরবি, শেষে আমার পাছায় গুতা দিয়েছিস বাবা। কি বলছো মা, আমি তোমার পাছায় ঘুরতে পারিনি, তাহলে শোনো কিচ্ছু দোষ রাখি মোর, সাপটা লাগবে তোর, আমি আমার শাহের ঝিয়ারি। তুই মোর থেকে বেশি সতী নারী হতে চাস, লাগবে লাগবে আমার অভিশাপ লাগবে। কি বলছো মাগো, তুমি সত্যি বলছো? তুমি যদি সত্যি হও, কিন্তু আমি তো জানি না মা যে তুমি সত্যি কি অসত্যি, চলো না দুজন মিলে সতীত্বের পরীক্ষা করব। এবার তুমি সত্যি নাই আমি সত্যি, চলো মাগো জলে ডুবি, তুমি সত্যি নাই আমি সত্যি, চলো মাগো জলে ডুবি, কি মাগো জলে ডুবে করিব পরীক্ষা, তুমি সত্যি না আমি সত্যি, চলো কি সরোবরে জলে ডুবি, আমরা জলে ডুবি সতীত্বের পরীক্ষা করবো। এসো মা, এসো এসো। এটা মরবে না কি রে? হরে বল বাবা, এটা পানি খালে না জল খালে রে? হরে বল, এগে মাগে জল খাইছে না পানি খাইছে না? আমা জননী বলো মাগো, তুমি সাগরে ডুবে কি পেলে গো মা? আমি সাগরে জলে ডুবে কি তুলেছি জানো মাগো?
আমি সাগরে জল নেবে সাগর সিঁদুর তুলেছি। দেখি তুমি তো সতী নারী, স্বামীর সৌভাগ্য পেলে মা। আর মাগো, তুমিও যে আমার সাথে জলে ডুব দিয়েছিলে, তুমি কি তুললে বললে না তো? সেসব বলতে আমার বড় লজ্জা হয় বাবা। কেন মাগো? তুমি আমার কাছে না বলে আমি কিভাবে জানবো? তাই শুনবে। হ্যাঁ মা। ভালো কথা মা, আমি সাগরে ডুবে পেলাম কয়েকটা শামুক আর কয়েকটা কুঞ্জুর। তুমি সতী নারী, আমি একেবারে অসতী। তাহলে আসি মাগো। ও